বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা কোপাই। পদ্মা কোথায় চলেছে দূর আকাশের তলায়, মনে মনে দেখি তাকে। একপারে বালুর চর, নির্ভীক, কেননা নিঃস্ব নিরাসক্ত। অন্য পারে বাঁশবন, আমবন, পুরনো বট, পোড়ো ভিটে, অনেক দিনের গুঁড়ি মোটা কাঁঠাল গাছ, পুকুরের ধারে সর্ষে ক্ষেত, পথের ধারে বেতের জঙ্গল, ১৫০ বছর আগেকার নীলকুঠির ভাঙা ভিত, তার বাগানে দীর্ঘ ঝাউ গাছে দিনরাত মর্মরধ্বনি। ওইখানে রাজবংশীদের পাড়া, ফাটল ধরা খেতে ওদের ছাগল চরে, হাটের কাছে টিনের ছাদওয়ালা গঞ্জ। সমস্ত গ্রাম নির্মম নদীর ভয়ে কম্পান্বিত। পুরাণে প্রসিদ্ধ এই নদীর নাম, মন্দাকিনীর প্রবাহ ওর নাড়িতে। ও স্বতন্ত্র, লোকালয়ের পাশ দিয়ে চলে যায়, তাদের সহ্য করে, স্বীকার করে না। বিশুদ্ধ তার আভিজাতিক ছন্দে একদিকে নির্জন পর্বতের স্মৃতি, আর একদিকে নিঃসঙ্গ সমুদ্রের আহ্বান। একদিন ছিলেম ওরই চরের ঘাটে, নিভৃতে, সবার হতে বহু দূরে। ভোরের শুকতারাকে দেখে জেগেছি, ঘুমিয়েছি রাতে সপ্তর্ষি দৃষ্টির সম্মুখে নৌকার ছাদের ওপর। আমার একলা দিনরাতের নানা ভাবনার ধারে ধারে চলে গেছে ওর উদাসীন ধারা। পথিক যেমন চলে যায় গৃহস্থের সুখ দুঃখের পাশ দিয়ে, অথচ দূর দিয়ে। তারপরে যৌবনের শেষে এসেছি তরুবিরল এই মাঠের প্রান্তে। ছায়াবৃত সাঁওতালপাড়ার পুঞ্জিত সবুজ দেখা যায় অদূরে। এখানে আমার প্রতিবেশিনী কোপাই নদী। প্রাচীন গোত্রের গরিমা নেই তার, অনার্য তার নামখানি কতকালের সাঁওতাল নারীর হাস্যমুখর কলভাষার সঙ্গে জড়িত। গ্রামের সঙ্গে তার গলাগলি, স্থলের সঙ্গে জলের নেই বিরোধ। তার এপারের সঙ্গে ওপারের কথা চলে সহজে। শনের ক্ষেতে ফুল ধরেছে একেবারে তার গায়ে গায়ে, জেগে উঠেছে কচি কচি ধানের চারা। রাস্তা যেখানে থেমেছে তীরে এসে, সেখানে ও পথিককে পথ ছেড়ে কলকল স্ফটিক স্বচ্ছ স্রোতের ওপর দিয়ে। অদূরে তালগাছ উঠেছে মাঠের মধ্যে, তীরে আম, জাম, আমলকির ঘেঁষাঘেঁষি। ওর ভাষা গৃহস্থপাড়ার ভাষা, তাকে সাধু ভাষা বলে না। জল স্থল বাধা পড়েছে ওর ছন্দে, রেশারেশি নেই তরলে শ্যামলে। ছিপছিপে ওর দেহটি বেঁকে বেঁকে চলে ছায়ায় আলোয়, হাততালি দিয়ে সহজ নাচে। বর্ষায় ওর অঙ্গে অঙ্গে লাগে মাতলামি, মহুয়া মাতাল গায়ের মেয়ের মতো। ভাঙে না, ডোবায় না, ঘুরিয়ে ঘুরিয়ে আবর্তের ঘাগরা দুই তীরকে ঠেলা দিয়ে দিয়ে উচ্চ হেসে ধেয়ে চলে। শরতের শেষে স্বচ্ছ হয়ে আসে জল, ক্ষীণ হয় তার ধারা, তলার বালি চোখে পড়ে। তখন শীর্ণ সমারোহের পাণ্ডুরতা তাকে তো লজ্জা দিতে পারে না। তার ধন নয় উদ্ধত, তার দৈন্য নয় মলিন, এই দুইয়েই তার শোভা। যেমন নটি যখন অলঙ্কারের ঝংকার দিয়ে নাচে, আর যখন সে নীরবে বসে থাকে ক্লান্ত হয়ে, চোখের চাহনিতে আলস্য, একটুখানি হাসির আভাস ঠোঁটের কোণে। কোপাই আজ কবির ছন্দকে আপন সাথী করে নিলে। সেই ছন্দের আপোষ হয়ে গেল ভাষার স্থলে জলে, যেখানে ভাষার গান আর যেখানে ভাষার গৃহস্থালী। তার ভাঙা তালে হেঁটে চলে যাবে ধনুক হাতে সাঁওতাল ছেলে। পার হয়ে যাবে গরুর গাড়ি আটে আটে খড় বোঝাই করে, হাটে যাবে কুমোর বাঁকে করে হাঁড়ি নিয়ে, পিছন পিছন যাবে গায়ের কুকুরটা। আর
মাসিক 3 টাকা মাইনের, গুরু ছেঁড়া ছাতি মাথায়।